আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাগর ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা। আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আমি মূলত একজন বিক্রেতা, বকনা গরু প্লাস ষাঁড় গরুর বিক্রেতা। আজকে তো সুন্দর সুন্দর কিছু বকনা বাচ্চা দেখছি সাগর ভাই। জি, গত সপ্তাহে আপনাকে দিয়ে শুক্রবারে প্রোগ্রাম করেছিলাম 9টা দিয়ে, আলহামদুলিল্লাহ 8টা গরু বিক্রি করছি। একটা গরু ওটাও কনফার্ম হয়েছিল, যে কোনো কারণবশত নেয় নাই, সেই গরুটা আজকে আমি আবার দেখাবো। মোটে 7টা গরু দেখাবো, খুবই কোয়ালিটিফুল, আর 3টা বীজ দেখাবো। আচ্ছা, তো সাগর ভাই চলুন তাহলে দেরি না করে আমার দর্শকদের বকনা বাচ্চাগুলো পর্যায়ক্রমে দেখাই। চলুন একে একে গরুগুলো দেখাই। মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা দেখছি, খাওয়া দাওয়ার তো ঠিকঠাক দেখছি। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সাগর ভাই, এক নম্বরে বকনাটা জাতমান বয়সটা 1, 2, 3 এই 3টা বীজ রাখছি ভাই, হাইব্রিড। ঠিক আছে, হাইব্রিড বীজ রাখছি। দর্শকে শুধু দেখান যে আমার লাইফে, আমার ব্যবসার বয়সে এত ছোট মাথা গরু আল্লাহ কিভাবে বানাইছে আমি নিজেও জানি না, যে তো এটার মালিকই আল্লাহ। এত ছোট দেখছেন, একেবারে ফুটবল। কানগুলো দেখেন, 3টাই সেম কোয়ালিটি, 3টাই খুব ভালো বাচ্চা। এই বাচ্চাটার বয়স আছে 6 মাসের, কম হবে বেশি হবে না। ঠিক আছে, হ্যাঁ। আর 2টা আছে, একটা আছে 8 মাস, একটা হলো 7 মাস। সম্পূর্ণ সুস্থ, এর চলন বলন কালারফুল, মানে কিচ্ছু দেখানোর নাই ভাই। যদি কোনো ভাই যদি এই 3টা গরু নেয়, আমি মনে করি যে ওই 3টা থেকেই শুরু করবে, 300 গরুর মালিক হবে। জি, 1, 2, 3। আচ্ছা, ছোট বাচ্চা কি দেখবো নিপুল ঠিক আছে তো? হ্যাঁ ভাই, নিপুল ঠিক আছে। তারপর আপনার দর্শকের দেখেন, ঠিক আছে, পশমের জন্য দেখা যাচ্ছে না। ঠিক আছে, মাজাটা দেখেন। আসলে মাথাটা দেখলে মনে হয় যে মানে এত সুন্দর, মায়ায় লাগি যায়। আচ্ছা, ঠিক আছে, ভালো গ্রোথ। হ্যাঁ, ভালো গ্রোথ, খুব সুন্দর। কানগুলো দেখেন, খরগোশের কান দেখেন। তাহলে বয়সটা 6 মাস হবে একদম। 6 মাসের বেশি হবে না, 6 মাসের 2 দিন কম হলে হবে। হ্যাঁ। আচ্ছা, তো সাগর ভাই, এক নম্বরে বকনাটার দামটা কেমন রাখছেন? 1, 2, 3 55,500 টাকা লটে দাম রাখছি। আচ্ছা বন্ধুরা, শুনলেন, 1, 2, 3। হ্যাঁ, এই 3টা বকনা বাচ্চা আপনারা নিতে চাইলে প্রতিটি বকনার দাম আসবে লটে 55,500, কিন্তু সিঙ্গেলে কাটি নিলে দামের তারতম্য হবে। কোনো ভাই যদি সিঙ্গেলে নিতে চায়, তাহলে অবশ্যই যেন তার মাথায় রাখা উচিত যে সিঙ্গেলের দামের তারতম্য হবে। আর যদি লটে নেয়, তাহলে 55,500 টাকা দাম রাখছি। কোয়ালিটি সাথে যদি আমার দাম যায়, তাহলে আমার বিশ্বাস যে কোনো একজন মানে খামারি, যারা প্রফেশনাল খামারি হোক আর গৃহস্থ হোক, আমার বিশ্বাস যে কোনো এক ভাই আমার 3টা গরু নিয়ে নেবে। 1, 2, 3 একসঙ্গে নিলে দাম আসবে প্রতিটি 55,500। আলাদাভাবে দাম দর করে নিতে হবে। আলাদাভাবে সিঙ্গেল নিলে আলাদা দাম দর হবে ভাই। মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন। এটারও ঠোঁট মোট গোলাপি দেখছেন। আর এটার সব থেকে একটা ভালো বিশ্বস্ত, এর চামড়াটা মনে করেন টিস্যু পেপারের মতন, এত সফট ভাই। আর কোমরটা দেখেন, কোমরের হাতটা মনে হচ্ছে এখানে পানির কলস রাখা যাবে। ছোট বাচ্চা হিসাবে কোমরগুলো দেখেন। আমি আর 7টা গরু দেখাবো, 7টা গরুরই মাশাআল্লাহ টোমরগুলো খুব ভালো। বানতলাগুলো দেখছেন কি সুন্দর, এখানে এই জায়গাটা কতটা সফট। ঠিক আছে, 4টা বানি দেখেন, খুবই ভালো বাচ্চা ভাই, খুবই জাতমানের বাচ্চা। তাহলে 2 নম্বরে এটার বয়সটা কেমন হবে? এটার বয়স 7 হবে ভাই। 7 মাস হবে। আনুমানিক, কেনা জিনিস, অ্যাক্টিভলি বলতে পারবো না, যেহেতু আমার বাড়ির জিনিস না, বুঝলেন। কিন্তু আমি যে গরুগুলো দেখাচ্ছি আসলেই ভালো পার্সেন্টেজ সম্পন্ন দেখাচ্ছি। আর আমরা এগুলো নিয়ে কাজ করি, বুঝলেন। বিশ্বাস করেন যে অবলা জিনিস মিথ্যা বলার কোনো আশ্রয় নেই। আর এখন মানুষ এই খারাপ জিনিস খায়ও না, বুঝলেন। অনেক ভাই দেখেন যে উড়ি আসি গরুর গায়ে থাপা দিয়ে বলতেছে ক্যাশ অন ডেলিভারি, ক্যাশ অন। ভাই, এই কথাটা বললেও মানুষ এখন বুঝে গেছে, না বললেও মানুষ বুঝে গেছে, বুঝতে পারলেন। মানে আমার এই যে ওইরকম মাইকেন লাগা বলার যে দরকার আছে যে ক্যাশ অন ডেলিভারি, আমি মনে করি সেরকম না। এখন গরুর দাম দর হওয়ার আগে জিজ্ঞাসা করে ভাই পুষাবেন কিভাবে, লেনদেনটা কিভাবে। ঠিক আছে বন্ধুরা, দেখলেন 2 নম্বর বকনা। আর আপনারা শুনেছেন 1, 2, 3 এই 3টা বকনা একসঙ্গে নিলে প্রতিটি বকনার দাম আসবে 55,500 করে। 55,500 আলাদাভাবে দাম দর করে নিতে হবে। জি। মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা দেখছেন। কারোর থেকে কেউ কম না ভাই, মানে 3টা গরু কার উপরে কে। ঠিক আছে, এইটাও হলিস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটার বয়সটা আছে 8 মাসের মতো। এটা 8 মাসের মতো। হ্যাঁ, 8 মাসের মতো। সিঙ্গেল নিলে কিন্তু ভাই দামের তারতম্য আছে। আমি লটে কিন্তু 55,500 টাকা বলছি, সিঙ্গেলে না। এই বাচ্চাটা সিঙ্গেলে 60,000 টাকাও পাবে না। এটা খুব ভালো গ্রোথ আছে। ঠিক আছে, দেখেন আপনি এটার বানতলাগুলো দেখেন, এটারও কত সুন্দর দেখছেন, জায়গাগুলো কি দেখছেন। ঠিক আছে, 4টা বানি দেখেন, 4 জায়গায় আছে। মাজাটা দেখেন। তাহলে 3 নম্বর এটার বয়সটা হবে 8 মাসের মতো ভাই। 8 মাসের মতো। হ্যাঁ, সুন্দর বকনা দেখছেন। আসলে জাতমানটা কেমন হবে আপনারা বুঝবেন অবশ্যই।
দেখেন এবার তিনটা করে একসাথে। তো বন্ধুরা দেখলেন এটা 3 নম্বর বকনা। হ্যাঁ বন্ধুরা এখানে আপনারা 1, 2 আর 3 এই 3টা বকনা বাচ্চা দেখেছেন, আপনারা দামটা শুনেছেন। এই 3টা যদি একসঙ্গে নেন তাহলে প্রতিটি বকনা লটে দাম আসবে 55,500 টাকা, আর আলাদাভাবে দাম দর করে নিতে হবে। জি। তারপরে দেখছেন 4 নম্বর এই বকনাটা এটা পাকড়া রাথি শাইওয়াল একটা বাচ্চা গত প্রোগ্রামে ছিল, এটাও বেচতেছিলাম। ওই 8টা নিচে মানে 8টা 4 জন নিচে, এটাও নিছিল। হ্যাঁ মানে এটাও অনাকাঙ্ক্ষিত কারণে হলো ওনার সমস্যার কারণে নেয় নাই। এখানে একটা রাথি শাইওয়াল আর একটা শাইওয়ালের লট করছি। এই দুইটার বয়স আছে 6 থেকে 7 মাসের মতন, ঠিক আছে। 7 মাস পার হবে না, 6 মাসের মধ্যেই আছে। যদি কোনো ভাই এই জোড়া নেয় তাহলে এই জোড়াটার দাম রাখছি হলো আমি মাত্র 92,000 টাকা। আচ্ছা দেখি একটু বানতলাগুলো দেখেন, এগুলো তো গত সপ্তাহে দেখাইছিলাম। হ্যাঁ তাহলে বন্ধুরা এটা দেখলেন আপনারা 4 নম্বর বকনা, আর আপনারা শুনেছেন 4 নম্বর আর 5 নম্বর দুইটা একসঙ্গে সাগর ভাই দাম রাখছেন 92,000 টাকা। জি চলুন আমরা 5 নম্বর বকনাটা দেখি। তারপরে 5 নম্বরে এই বকনাটা জাতমান বয়সটা ভাই? এটা শাইওয়াল ভাই, শাইওয়াল একটা বকনা বাচ্চা দেখেন, একদম রক্তের মতন লাল টকটকা, লাল কালার একবারে টকটকা। এই পাশ থেকে দেখেন একে একে পানতলাগুলো দেখেন, ওলান পালান ঠিক আছে না? জি আচ্ছা আপনারা দেখে শুনে নেবেন, ঠিক আছে। বন্ধুরা দেখলেন এটা আপনারা 5 নম্বর বকনা। জি এটা বয়সটা শুনেছেন 6 থেকে 6.5 মাস, আর 4 আর 5 একসঙ্গে নিলে দাম আসবে 92,000 টাকা। বন্ধুরা এখানে আপনারা 4 নম্বর আর 5 নম্বর এই দুইটা বকনা বাচ্চা দেখেছেন, বয়সটা 6 থেকে 6.5 মাস, আর আপনারা শুনেছেন এই 4 আর 5 একসঙ্গে নিলে দুইটা বকনার দাম আসবে 92,000। জি তারপরে 6 নম্বরে বকনাটা জাতমান বয়সটা হয়? এটাও হলিস্টাইন ফ্রিজিয়ান, এটারও মাথা ছোট, এটা টাইট করে বাঁধা না, কোনো নাভি কম্বল নাই, আপনি দেখাতে পারেন। আর গরুটার মাজাটা দেখেন, ঠিক আছে, মাজাটা দেখেন কি ভারী মাজা, এত ভারী ডাবল বডি সচরাচরে মিলে না, ঠিক আছে। বানতলাগুলো দেখেন যে বানগুলো কত বড় বড়, ঠিক আছে। তাহলে 6 নম্বরে এই বকনাটার বয়সটা কেমন হবে? এটা বয়সটা আছে 12 মাসের মতো। চামড়া টামড়া ভাই খুব পাতলা, দেখছেন কি পাতলা, যেখানে ধরবেন সেখানে খুবই পাতলা, রসুনের মতন। আর বডিটা কি দেখেন। এটার দাম কেমন রাখছেন? এখানে দুইটা রাখছি 6 আর 7 নম্বর। কত করে? এই দুইটার দাম পড়বে হলো আপনার 1,55,000 টাকা। বন্ধুরা দেখলেন 6 নম্বর বকনা, দুইটাই রেডি বকনা, 1 থেকে 1.5 মাসের লালন পালন করলে ইনশাল্লাহ এগুলো হিট আসবে। আর একটা কথা দর্শকে বলি, অনেক বাড়ির মেয়ে মানুষ গরু বাড়িতে রাখি বাপের বাড়ি যেতে পারে না, আর আমি বলবো যে এই দুইটা গরু তার বাড়িতে রাখি 6 দিন বেড়া আসবে, আসি দেখবে যে গরু শরীর এরমই আছে, ভাঙবে না, হলো ডাবল বডির গরু, বুঝতে পারলেন? তো বন্ধুরা দেখলেন 6 নম্বর বকনা, আপনার খুবই চামড়া পাতলা। 6 আর 7 এই দুইটা বকনা একসঙ্গে নিলে দাম আসবে 1,55,000 টাকা। 1,55,000। হ্যাঁ। তারপরে 7 নম্বর এটা জাতমান বয়সটা হয়? এটা রেড ফিজিয়াম ভাই, এটাও বড় সর একটু বকনা দেখছেন, দেখেন এই দুইটারই বয়স আছে 12 মাসের মতো। আল্লাহর রহমতে আর 1 থেকে 2 মাসের মতো লালন পালন করলেই মানে শীত বাড়া গেলে এগুলো হিটে চলে আসবে, ঠিক আছে। মাদারা দেখেন দুইটারই আসতে পারে, হ্যাঁ স্বল্প সময়ের মধ্যে হিটে আসবে। কোনগুলো হিট আসতে লেট হয়, যেগুলো ছোটবেলা মায়ের দুধ পায় নাই, একদম রুগান্ত সিঙ্গেল বডি, ওইগুলোর বডি স্ট্রাকচারে পূরণ হতে মনে করেন আরো 7-8 মাস এক্সট্রা সময় লেগে যায়। এই দেখেন জায়গা কি দেখছেন, কি সুন্দর উলান, এখানে জায়গাটা কি। আচ্ছা ঠিক আছে, আপনারা দেখে শুনে নেবেন অবশ্যই। তাহলে 7 নম্বরে এটা 12 থেকে 13 মাস বয়স হবে। দুইটার বয়সে সেম বয়স আছে এবং সেম হাইট ওয়েট গ্রোথও একই রকম, বেশ লম্বা চড়া। হ্যাঁ দুইটারই কালার দেখেন, একটা হলো মিল্ক ক্যান্ডি চকলেট প্রিন্টের কালার কালো সাদা, আর একটা লাল সাদা। রেড ফিজিয়ান, আর আপনারা শুনেছেন 6 নম্বর আর 7 নম্বর দুইটা বকনার দাম আসবে একসঙ্গে 1,55,000 টাকা। 1,55,000। কোনো দর্শক ভাইয়ের পছন্দ না হয়, বন্ধুরা এখানে আপনারা 6 নম্বর আর 7 নম্বর এই দুইটা বকনা বাচ্চা দেখেছেন, আর দামটা শুনেছেন দুইটা একসঙ্গে 1,55,000। এই দুইটা গরু দর্শকের পছন্দ না হওয়ার মতন আমি কোনো কিছু দেখি না, মানে দর্শক যে এরকম চাই, ওনাদের যেরকম আকাঙ্ক্ষা বা চাহিদা সেরকমই এই দুইটা জিনিস, ঠিক আছে। সাগর ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা যদি কিছু বলতেছেন? পরামর্শ, আজকে আমি যে গরুগুলো দেখালাম এবং বর্ণনা তুলে ধরার চেষ্টা করলাম, এর মধ্যে 3টা মানে হাইব্রিড বীজ দেখাইছি,
যদি এইগুলো কেউ যদি সঠিকভাবে নার্সিং করে এবং এর তদারকি করে একে যদি লালন পালন করতে পারে, তাহলে আমি আশা করি যে অনেক রকম ইউটিউবের মাধ্যমে দেখছি যে একটা গরু থেকে 100 গরু হয়েছে, ঠিক আছে। তা আমি আপনার মাধ্যমে যে 3টা গরু দেখালাম, মোটে 7টা দেখাইছি, 3টা খুবই এক্সেপশনাল। একটু যদি কোয়ালিটির সাথে যে দামটা রাখছি, যদি কারো যদি ভালো লাগে নেয়, তাহলে আমি আশা করি যে উনি খুবই লাভবান হবে, কারণ খুবই জাতের গরু দেখাইছি, বুঝতে পারলেন। আচ্ছা। আর পরামর্শ কি যে শীতের দিন এখন গরুগুলোকে একটু সেফ জোনে রাখাটা ভালো, রাত্রে লাইট জ্বালা রাখা, 200 পাওয়ারের বাল্বগুলো, তারপরে সালার শর্ট গায়ে দিয়ে দেওয়া, কুসুম কুসুম গরম পানি যদি পারে, হ্যাঁ খাওয়াইলে এইটাই ঠিক আছে। আর রোদ বাইরে যদি বাইরে দেওয়ার মতন কোনো অপশন থাকে, তাহলে রোদ খাওয়ালে এগুলো সুস্থ থাকবে ইনশাল্লাহ। আর শীত আছে 1-1.5 মাস, জি বেশি সময় নেই। আচ্ছা সাগর ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।